কয়েকদিন টানা বৃষ্টিতে ভারতে বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে যাওয়ায় হুট করেই গজলডোবা ব্যারেজের গেট খুলে দেয় দেশটি। এতে তিস্তার পানি বাড়তে থাকে অস্বাভাবিক হারে। এর সঙ্গে তিস্তা অববাহিকা অঞ্চলে মৌসুমের প্রথম ৩ দিনের বৃষ্টিপাতে হুহু করে পানি বেড়েছে। ঢল সামলাতে লালমনিরহাটের দোয়ানিতে ব্যারেজের ৪৪টি গেটের সবকটি খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। রোববার বিকেল থেকে পানি বৃদ্ধি শুরু হলেও সোমবার ভোরে ব্যারেজ পয়েন্টে নদীর পানি বিপদসীমার ৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হতে থাকে। হঠাৎ করে আমার বাড়ি ঘর এরকম হয়ে গেছে, তলে গেছে, মনে করে এখন বেড়াইতে খুব অসুবিধা হচ্ছে আমাদের। আমরা বাড়ি থেকে ঠিকমতো বের হতে পারতেছি না। ব্যারেজের গেটের পানি পুরোপুরি ঢুকে পড়ে লালমনিরহাটের নিচু এলাকাগুলোতে, তলিয়ে যায় ঘরবাড়ি ও রাস্তাঘাট। পানিবন্দী হয়ে পড়েন হাজার হাজার মানুষ। সেই সঙ্গে ফসলি জমিও পানিতে তলিয়ে থাকায় মাথায় হাত কৃষকদের। হঠাৎ করে পানি বাড়ছে, বাড়িঘর তলে যাবা লাগছে। তিস্তা ব্যারেজের গেটগুলো খুলে দেওয়াতে পানি অনেক বেড়ে গেছে। পানি আমাদের ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, গজলডোবা ব্যারেজ খুলে দেওয়ার খবর আগে থেকে বাংলাদেশকে জানায় না ভারত। প্রতি বছরের মতো ওই অঞ্চলে বৃষ্টিপাতের খবর জেনে বিশ্লেষণ করে বাংলাদেশকে পানি বৃদ্ধির বিষয়টি নিশ্চিত হতে হয়। ভারত তাদের নিজেদের অবকাঠামো রক্ষার জন্য পানি তো এটা তো ন্যাচারাল বৃষ্টিপাতের পানিটাই নামে আসলে বর্ষাকালে। তো সেটা ম্যানেজমেন্ট যতটুকু ভালোভাবে ম্যানেজমেন্ট করা যায় তত ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে। এ পর্যন্ত জেলার হাতীবান্ধা, আদিতমারি ও সদর উপজেলার ১৫টি গ্রাম পানিতে তলিয়ে গেছে। সময় সংবাদ, লালমনিরহাট।